যুক্তরাষ্ট্রের আগামী প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থীর প্রার্থী বাছাইয়ের লড়াইয়ে দেশটির আইওয়া ককাস অঙ্গরাজ্যে জিতলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই জয়ের মাধ্যমে ট্রাম্পের ফ্রন্ট রানার মর্যাদা সুদৃঢ় হল। প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির স্থানীয় সময় গতকাল সোমবারের ভোটে ট্রাম্প জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত নিক্কি হ্যালি এবং ফ্লোরিডার গভর্নর রন ডিসেন্টিসকে হারিয়েছেন। এর মাধ্যমে ট্রাম্প টানা তৃতীয়বারের মতো রিপাবলিকান প্রার্থীর মনোনয়ন লাভ করার দ্বারপ্রান্তে উপনীত হয়েছেন। আইওয়া হচ্ছে প্রথম রাজ্য যেখানে আগামী নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচনের লড়াইয়ে রিপাবলিকান ভোটাররা তাদের প্রার্থী বাছাইয়ের জন্য ভোট দিচ্ছেন। নিউজ ডেস্ক, এটিভি সংবাদ।